এই প্রাঙ্কটি আপনার বন্ধুদের সাথে ট্রাই করে দেখুন, তার রিয়াকশন এমন হবে। উইন্ডোজ প্লাস আর প্রেস করে এখানে টাইপ করুন mmsys.cpl, দেন সাউন্ড অপশনে গিয়ে এখানে নিচে স্ক্রল করে ওপেন প্রোগ্রাম অপশনে ক্লিক করুন। এখানে আপনি অনেক রকমের সাউন্ড সিলেক্ট করার অপশন পাবেন, অথবা আপনি চাইলে আপনার পছন্দ মতো সাউন্ড সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখানে কুকুরের সাউন্ড ইফেক্ট অ্যাড করে দিলাম। আর এখন যখনই আপনার বন্ধু আপনার পিসিতে কোনো প্রোগ্রাম ওপেন করবে